হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ভিডিও। আবার একটা মজার ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আমি চলে আসলাম। আমি বলছিলাম যে আমি একদিন বাদে একদিন ভিডিও দেবো, কিন্তু এখন আমি কদিন পর পর ভিডিও দেবো, মানে অনেক ভিডিও জমে গেছে তো ওর জন্য। তো যাই হোক, আজকে চ্যালেঞ্জটা আমাকে রিকোয়েস্ট করেছে আমার এক বন্ধু। তো সে আমার ভিডিওতে কমেন্ট করেছে, আমার পুরানো যে স্নিজিং চ্যালেঞ্জের ভিডিও সেখানে আমাকে কমেন্ট করেছে। তোমরা চাইলে কমেন্টটা চেক করে নিতে পারো যে স্নিজিং উইথ লং গ্রাস। তো আমি সেই অনেকেই অনেক রিকোয়েস্ট করেছে, তো সেই বন্ধুর রিকোয়েস্টটা আমি ফার্স্ট রাখছি। তো এই দেখো, আমি লম্বা ঘাস নিয়ে নিয়েছি আর এটা দিয়ে আমি স্নিজিং করব। তোমরা পুরো ভিডিওটা দেখো। আর স্নিজিংটা করতে করতে কি হবে আমি জানি না, কারণ ঘাস দিয়ে কখনো ট্রাই করেছি বলে তো আমার সেভাবে মনে পড়ছে না। যাই হোক, এখন এটা দিয়ে ট্রাই করব। হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা কিন্তু ভীষণ ফানি হতে চলেছে। আর আমাকে বলেছিল স্নিজিংয়ের সাথে নোজ ব্লোয়িং দেখানোর জন্য। আই এম সরি বন্ধু, আমি ওইটা পারবো না, সবাই তো সব কিছু পারে না। আমি রুমাল অবশ্যই নিয়ে নিয়েছি, কারণ এটা মাস্ট। তো যাই হোক, এই স্নিজিংটা বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে ফেলি। আমার চ্যানেলে যদি আজকে নতুন হও, আমার ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবে। আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবে না। আর যে বন্ধুরা আমার সবসময় সাথে আছে তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা। চলো তাহলে স্নিজিংটা শুরু করে দিই, বেশি কথা বাড়াবো না। শুরু। আগের দিন যে কানের কাঠি দিয়ে করেছিলাম ওটাই দেরি হচ্ছিল, এটা তো তাড়াতাড়ি চলে আসবে মনে হচ্ছে। তাড়াতাড়ি চলে আসছে। আমার মনে হয় ওই জন্যই বন্ধু বলেছে যে লং গ্রাস দিয়ে করতে। ভীষণ মানে এই হচ্ছে, মনে হচ্ছে আবার একটা হাঁচি চলে আসবে। কিন্তু একটাই বিপদ, যদি এটা যদি কোনো মতে যদি ওর মধ্যে ছিঁড়ে টিড়ে গিয়ে নাকের মধ্যে ঢুকে থাকে তাহলে যে কী বিপত্তি হবে সেটা জানি না। তবে এখন ভিডিওর জন্য যে কত কিছুই না করতে হবে জানি না। যাই হোক, দুটো হলো। কাউন্ট করো কিন্তু কটা হচ্ছে। যে বলতে পারবে ভাববো সে পুরো ভিডিওটা দেখেছ। বেশ মজার, মাথাটা অনেকটা হালকা হয়ে যায় হাঁচি দিতে দিতে। খুব তাড়াতাড়ি আসছে। যারা স্নিজিং করবে তারা লং গ্রাস নিয়ে নিও, খুব তাড়াতাড়ি আসবে, বেশিক্ষণ ট্রাই করা লাগবে না। আমি কিন্তু গুনছি না, তোমরা গুনবে। जो फ्रेंड्स मुझे रिक्वेस्ट किया है स्नीजिंग विथ लॉन्ग ग्रास, फ्रेंड्स आप कमेंट जरूर करना कि आपको वीडियो कैसा लगा। और एक फ्रेंड्स ने मुझे कमेंट करके बताया है कि स्नीजिंग करना पर रुमाल यूज नहीं करना। तो पता नहीं, शायद उन लोगों को स्नीजिंग और नोज ब्लोइंग देखना बहुत अच्छा लगता होगा, मुझे अच्छा नहीं लगता, इसलिए मैं रुमाल यूज कर रही हूँ। तो फ्रेंड्स, आपका रिक्वेस्ट मैंने रखा, ठीक है। आप जरूर वीडियो को पूरा देखना और कमेंट करके बताना कैसा है। और मेरा दूसरा वीडियो भी है, वो भी देख लेना आप।
ऑटोमेटिक हाथ आगे आ जाता है फ्रेंड्स, ऐसे तो कभी नहीं किया है स्नीजिंग। तो फ्रेंड्स और नहीं करूँगी, बहुत कर लिया है स्नीजिंग। তো বন্ধুরা অনেকটাই করলাম, আর বেশি করব না। কটা হয়েছে তোমরা কিন্তু বলবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর আমার ভিডিও তো একদম ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের হয়, তোমরা জানো, নিশ্চয়ই তোমাদের বোরিং লাগবে না। চলো তাহলে আজকের মতো আসি, আবার একটা নতুন ভিডিও এডিট করতে হবে। যে কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। টাটা।